হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমি একটি কালো গলার বকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি সবটুকু দেখবেন, টেনে টেনে নয়, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে আপনার নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা, আজ আর নয়, আজ শুরু করছি ভিডিওটি। তো বন্ধুরা, এই কালো গলার বকটি বিস্তীর্ণ বিভিন্ন অঞ্চলে, যেমন বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়ার এদের পাওয়া যায়। এছাড়া এরা পাপুয়া নিউ গিনিয়া, অস্ট্রেলিয়া এদের দেখা যায়। বৈশিষ্ট্য: দেহের দিক দিয়ে এরা কালো ও সাদা মিশ্রণ বর্ণের হয়ে থাকে ও মাথা ও গলার চিকচিকে কালো ও গায়ের রং লাল এবং পা দুটো ফুটের বেশি 2 ফুটের বেশি লম্বা হয়। পুরুষ ও স্ত্রী পাখি দেখতে একই রকম, তবে পুরুষটি আকারে একটু বড় হয়। তো বন্ধুরা, এই কালো গলার বকটি ঠোঁট লম্বা এবং এর মাধ্যমে জুড়ে শব্দ করতে পারে। এদের উচ্চতা প্রায় 129 থেকে 150 সেন্টিমিটার এবং সম্প্রসারিত পাখা দৈর্ঘ্য গড়ে 230 সেন্টিমিটার হয়। এদের ওজন গড়ে 3 কিলোগ্রাম হয়। তো বন্ধুরা, এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর। এদের খাদ্যের কিছু বাস ব্যবস্থা রয়েছে এবং খাদ্যগুলো অন্তত শৌখিন আকারে হয়ে থাকে। তো বন্ধুরা, সেই পাখিগুলো কি খাবার খায় আজ আপনাদের বলছি। তো এরা মাছ, ব্যাঙ, পোকামাকড়, শামুক, কাঁকড়া, কেঁচু এদের খাদ্য। কালো গলার পাখির প্রজনন অবস্থা: 3 থেকে 5 বছর বয়সে এরা প্রজননত হয়। সেপ্টেম্বরে মাসে এদের প্রজননকাল এবং ঝোপঝাড় গাছের চিকন শুকনা ডালপালা দিয়ে বড় আকারে বাসা বানায়। একটি স্ত্রী পাখি 1 থেকে 5টি ডিম পাড়ে এবং এরা 40 থেকে 50 দিন ডিমে ফুটে বাচ্চা বের হয়। আয়ুকাল: প্রকৃতি এরা গড়ে 18 বছর এবং আবদ্ধ অবস্থায় এরা 31 বছর পর্যন্ত বেঁচে থাকে। বিপন্ন প্রজাতি পাখি এটি। তো বন্ধুরা, আপনারা এই কালো গলার পাখি সম্পর্কে বিস্তারিত ভালোভাবে আশা করি বুঝতে পারছেন। তো যারা বুঝতে পারেন নাই এবং এই সম্পর্কে তাদের একটু মনক্ষুণ্ণ আছে, তারা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই কালো গলার পাখিটি কীভাবে সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। তো এরকম আরও ভিডিও পেতে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যাতে করে আমি আরও সুন্দর ভিডিও বানাতে পারি। কারণ আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ সামনে একটু করে এগিয়ে যাচ্ছি, যাতে ভবিষ্যতে আরও আপনারা সাপোর্ট করেন, সেই আশায় আমি থাকবো। তো বন্ধুরা, তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, কারণ কেটে দেখলে আপনারা আলটিমেটলি কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজ এখানে, পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।